ব্লগ। তোমরা আশা করি কেমন আছো, খুব ভালো আছো আর মোটামুটি চলে গেছে। আর চলো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়েছি, তো কোথাও বেরাবো। তো এখন আমি জানি না কোথায় বেরোবো, তোমাদের দাদাভাই জানে। আর আমাকে বললো একটু রেডি হও, তো বেরোবো। এখন 2টো বেজে গেল, 1টার সময় বেরোনোর কথা, আমাদের 2টো বেজে গেছে। তাই দেখুন তোমার দাদাভাই মজা করছে, তো যায় না কোথায় যাবে এই গরমের মধ্যে। দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটাকে সব লাইক কমেন্ট আর সবটাই আর শেয়ার করে দিও, আর পাশে থেকেও। চলো দেখতে থাকো কী কী করা হচ্ছে। গরম লাগছে গো, গুমসানি গরম পড়ে গেল। অবস্থাটা কি হয়েছে, যাই হোক। তোমার দাদাভাই মালদা থেকে নিয়ে আসলো রায়গঞ্জ ফরেস্ট, কোন জায়গায় ফরেস্ট নিয়ে আসলো এখনো বুঝতে পারছি না। আরে কোন ফরেস্ট আনলো, কোন জায়গায়? এক ঘন্টা সময় আছে। আরে 1:30 ভাবছিলাম বেরাবো, দেরি হয়ে গেল বেরাতে বেরাতে। গাইস, এই ফরেস্টের মধ্যে এই জায়গাটা খুব সুন্দর একটা ভিউ।
ফরেস্টটা প্রচুর পরিমাণে জঙ্গল, আর সব থেকে বড়ো প্রেম করার জায়গার মতন খুব ভালো জায়গা। যেখানে তাকাচ্ছে সেখানেই সব প্রেম করছে। আগো ওই এখন আমার বরটা দেখে লজ্জা হয়ে গেছে। অনেক বড় জঙ্গল, অনেক, চারপাশে শুধু জঙ্গলই আর জঙ্গল। যাই ফার্স্ট ঘুরি। তুমি তো ছবিরই পাগল। ফোনটা পড়ে গেলে কি হতো অবস্থা?
হলো আর এসে রান্না করতে হলো। এদিকে তোমার দাদা ভাই খেতে বসে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। টাটা।